জিনিয়াস টুকি টাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যার ছোট্ট সমাধান। আজকে আমার বিষয় হলো অ্যালুমিনিয়ামের বাসন সর্বদা ঝকঝকে রাখার এক সহজ পদ্ধতি। তোমরা বলতেই পারো দিদি এখন অ্যালুমিনিয়ামের বাসন ব্যবহার করি না, তবে কিছু কিছু বাসন কিন্তু আমাদের ঘরে থাকে যেটা অ্যালুমিনিয়ামের হয়, আর সেই বাসনগুলো মাঝে সাঝে তো আমরা ব্যবহার করি। সেইগুলোকে ঝকঝকে কিভাবে রাখবে তার কথাই আমি তোমাদেরকে শোনাবো। কি বন্ধুরা, আমাদের যে ওয়েবসাইট bengalfishion.in দেখছো তো, আর তোমাদের কেমন লাগছে সেটাও আমাদের জানাও। আমাদের সাজানোর পদ্ধতি, ওয়েবসাইটটা কীরকমভাবে তৈরি হলো, তোমরা সব জিনিসগুলো পাচ্ছ কিনা সেটা জানাবে, কারণ তোমাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে নতুন চ্যানেল বেঙ্গল ফিউশন নিউজ টাইম, সেটাকে দেখতে ভুল করো না। শুধু দেখবে তাই নয়, এটাকে শেয়ার করো এবং সাবস্ক্রাইবও করো। এবারে আসি আজকের যে বিষয়, অ্যালুমিনিয়ামের বাসনকে ঝকঝকে রাখবে কিভাবে। অ্যালুমিনিয়ামের বাসন যদিও আমরা আজকাল খুব একটা ব্যবহার করি না, কারণ সেটা স্বাস্থ্যের জন্য খুব একটা যে ভালো তা নয়, তবুও প্রায় বাড়িতেই বেশ কয়েকটা করে থেকে যায়। যেমন ধরো আমরা যে হাঁড়িটা ব্যবহার করি সেটা কিন্তু অ্যালুমিনিয়ামে, আবার যে প্রেশার কুকারটা ব্যবহার করি সেটাও কিন্তু অ্যালুমিনিয়ামে। অনেক সময় আমরা দুধ জাল দিই অ্যালুমিনিয়ামের বাটিতে। এবারে কিছুক্ষণ ধরো বেশ কিছুদিন ব্যবহার করতে করতে অ্যালুমিনিয়ামের বাটিতে একটা কালচে মতো, একটা পরত মতো পড়ে যায়, যেটা এমনি মাজলেও সহজে পরিষ্কার হতে চায় না। আবার তুমি যদি সেই বাসনের মধ্যে একটু জল ফোটাও, তাহলে দেখবে আরও বেশি কালচে ব্যাপারটা দেখা দিচ্ছে। তখন কি করবে, একটু টেবিল সল্ট নিয়ে নেবে, বা টেবিল সল্ট পুরো বাসনের মধ্যে মাখিয়ে নেবে। তারপরে তার মধ্যে তুমি যে বাসন মাজার যে সাবানটা, সেটা ডিশ ওয়াশ যেটা, সেই জেলটাই বলো বাড়ি বলো যাই বলো না কেন, সেটাকে একটু লাগিয়ে নিয়ে ঘষে নিলে খুব ভালো পরিষ্কার হয়ে যাবে, এবং পরিষ্কারটা হবে বেশ ঝকঝকে, কালচে দাগটা একদমই থাকবে না। এই অ্যালুমিনিয়ামের বাসন মাজার পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুল করো না। আরও যদি তোমাদের কাছে কোনো পদ্ধতি থাকে অবশ্যই সেটা আমাকে জানাবে, আর এটাকে যতটা পারো শেয়ার করো, তোমাদের মতামত জানিও। ভালো থেকো বন্ধুরা, নমস্কার।